আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো আজকে আবার একটা ওয়ান প্লাস, এই দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস ওয়্যারলেস রিমোট কন্ট্রোল সিস্টেম কলিং বেল। এই কলিং বেলটা এর আগের মডেলটা কিন্তু গোল ছিল, এটার মডেল আরেকটা। তো এই মডেলটার সাউন্ড একটু কম হচ্ছে। এই মডেলের যে কলিং বেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কলিং বেলটা একটু সাউন্ড কম হচ্ছে। এই সাউন্ড কিভাবে বাড়ানো যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আসেন কাজ শুরু করা যাক। প্রথমত আমি আমার সোল্ডারিং আয়রনটা গরম করতে হবে, তারপরে ওটা আমি খুলবো। সোল্ডারিং আয়রনটা আমার রাখার উদ্দেশ্য হচ্ছে অনেক সময় কাজে লাগে। আমার বাসায় কোনো জিনিস, ছোটোখাটো কোনো জিনিস ডিস্টার্ব দিলে আমি সেটা নিজে সার্ভিস করি। এখন এটা গরম করতে দিব। এখন আমি আয়রনটা গরম করতে দিলাম। আর আয়রনটা চালানোর জন্য যে সরঞ্জাম আদিগুলো দরকার, সেই সরঞ্জাম আদিগুলো এর ভেতরে আছে, দেখতে পাচ্ছেন। এখানে রজন আছে এবং এখানে রান আছে, এটাকে রাং বলে। আর অনেক সময় এই সিপটিমেন্টটা রাখা হয়েছে, অনেক সময় এই সিপটিমেন্টের সঙ্গে যে সুচটা আছে, এই যে সুচের আগাটা দেখতে পাচ্ছেন, এই আগাটা অনেক সময় কাজে লাগে। এই কারণে সিপটিমেন্টটা এখানে এর ভিতরে রাখা হয়েছে। এখন আমি এটা আলাদা করে রাখলাম, এই সাইডে এটা আলাদা করে রাখলাম। এখন আমাকে এই কলিং বেলটা খুলতে হবে। আমি কলিং বেলটা খুলছি। এখন কলিং বেলের এই ব্যাটারিটা লাগাইতে হবে। এর প্লাস এবং মাইনাস আছে, সেটা দেখে অবশ্যই লাগাবেন। এই ছোট ব্যাটারিটা, এটা হচ্ছে 12 ভোল্ট। আমি এর আগে বলেছিলাম আগের ভিডিওতে, এটার এটা 12 ভোল্ট। আমি এটা এখানে লাগাই দিচ্ছি। এটা এখানে লাগানো হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এই কলিং বেলের যে ব্যাটারি আছে, ব্যাটারিটা লাগাইতে হবে। আগের কলিং বেলের ব্যাটারি ছিল 3টা, এটা হচ্ছে 2টা। আগের মডেলটা 3টা, এটা 2টা। বুঝতে পারছেন সাউন্ডটা একেবারে অল্প। এই সাউন্ডটা কিভাবে বাড়ানো যায় সেজন্য আমি কলিং বেলটা দোকান থেকে নিয়ে এসেছি। এখন আমি এই কলিং বেলটা খুলবো, খুলে এর ভেতরে কিভাবে সাউন্ড বাড়ানো যায় সেটা আপনাদেরকে দেখাবো। কারণ এই কলিং বেলগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এগুলো হচ্ছে এটা হচ্ছে চায়না থেকে, সরাসরি চায়না থেকে আসে। এই কারণে এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এটা যারা ডিলার আছে তারা এটা চেঞ্জও করে দেয় না। এই কারণে এটা সাউন্ড কিভাবে বাড়ানো যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি তার আগে আমার কাছে কিছু ক্যাপাসিটর নিয়েছি। আমার কাছে 4টা ক্যাপাসিটর আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে 4টা ক্যাপাসিটর আছে। এখন এই 4টা ক্যাপাসিটরের মধ্যে কোন ক্যাপাসিটরটা সবচেয়ে বেশি সাউন্ড হয় সেটা আমি আজকে চেক করব, তারপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে আমাকে দেখতে হবে প্লাস মাইনাসটা এখানে দেখতে হবে। প্লাস
মাইনাস, এটা যখন সম্ভব মাইনাস পাশাপাশি দুইটা আছে,
সিঁড়ির কাছে নিয়ে যাবো এটা। তো বুঝতে পারছেন সাউন্ড আগে একদমই কম ছিল, সাউন্ড বাড়ানো হলো। তো এটা ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন যাতে করে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কি যায় আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো দ্যাটস ইট। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার সেই ইয়েটা নিয়ে আসো, কি তোমার সেই